আমার কাছে একটা ফোন এসেছে যেটা ওয়াটার ড্যামেজ ডিসপ্লে। এই ডিসপ্লেটা আমি চেঞ্জ না করে রিপেয়ার করব। কীভাবে করবো দেখতে থাকো। আর এটা কীভাবে হলো, এই ওয়াটার ড্রপ ব্যাক কভার লিকেজ হয়ে সমস্ত ওয়াটার ডিসপ্লের মধ্যে চলে গেছে। তো এটাকে আমি রিপেয়ার করব। সাথে থাকো, শিখতে থাকো টুকটাক রিপেয়ার। আর আমি তো ভাই এটা ফাইনালি রিপেয়ার করে 500 টাকা নিচ্ছি। তোমরা যা খুশি না নাও, তাতে আমার কোনো মাথা ব্যথা নেই। তো দেখতে থাকো কীভাবে আমি এটাকে রিপেয়ার করি। প্রথমে ডিসপ্লে ব্যাক প্যানেলটা খুলে নেবে। তো আমি এখানে যেভাবে যেরকম করব সেটা তুমি করতে থাকো, দেখো ফাইনালি তোমার সাকসেস হবেই। তো আমি আমার ইউটিউব চ্যানেলে ক্লাস শুরু করে দিয়েছি। আজকে ক্লাসের দ্বিতীয় দিন। যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বা আমার ভিডিও দেখোনি প্রথম দিনের ক্লাস, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিও দেখতে থাকো আর শিখতে থাকো রিপেয়ার একদম জিরো লেভেল থেকে। ভাই যারা কিচ্ছু জানো না তাদের জন্য একমাত্র আমার এই ভিডিও। দেখো ফাইনালি এটা আমি রিপেয়ার করে ফেলেছি। তো দেখো ডিসপ্লে একদম ওকে। তো আমি তো ভাই 500 টাকা নিচ্ছি, তোমরা যা খুশি নাও নাও, তাতে আমার কোনো মাথা ব্যথা নেই। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর শিখতে থাকো রিপেয়ার।